কলকাতা ট্রাম নস্টালজিয়া। এই ট্রামে যারা চড়েনি তারা কি করে তাদের বুঝাবো, কিন্তু যারা চড়েছে এরকম আরামপ্রিয় এবং আরামদায়ক এরকম এই যাত্রা। এবং 1873 খ্রিস্টাব্দে কলকাতায় প্রথম ট্রাম ব্রিটিশদের হাত ধরে আসে এবং 1900-তে এটা ইলেকট্রিকে রূপান্তরিত হয়। তখন এটাকে ঘোড়াতে টানতো। আর এই ট্রামের দুটোই কামরা, দুটোই বগি। আগে ছিল একটা ফার্স্ট ক্লাস এবং আরেকটা সেকেন্ড ক্লাস, এবং টিকিটের তারতম্য ছিল, কিন্তু এখন সেই তারতম্য উঠে গেছে। দুটোই একই রেটে চলে, যেমন মানে ভাড়া একই, ভাড়ার কোনো সামঞ্জস্য নেই। এবং ধরে নিন টালিগঞ্জ থেকে কসবা যেতে আপনাদের এখন ভাড়া পড়ছে 7 টাকা, এবং এইটা 7 টাকায় আপনারা ট্রাভেল করতে পারছেন 5.75 কিলোমিটার। আর এটা সত্যি পরিবেশ বন্ধু একটি যান। এটা ইলেকট্রিকে চলে, যার জন্য বায়ু দূষণ কিছুই হয় না। আর বায়ু দূষণের ফলে প্রচুর রোগ ভোগের সৃষ্টি হচ্ছে মানুষের। এটাকে আমাদের ধরে রাখতেই হবে। আর এবার আপনাদের নিয়ে যাব বালিগঞ্জে, যেখানে একটা মিউজিয়াম করেছে বালিগঞ্জ ট্রাম ডিপোতে, সেখানে গিয়ে দেখাবো। সেই ট্রামে চড়া অনেক দিন বাদে, হাতে একটু সময় থাকলে আপনারাও নিশ্চয়ই ট্রামে চড়বেন, এবং এটা সত্যি খুব আরামদায়ক। আর দুপাশে কলকাতায় বাড়ি ঘর দেখতে দেখতে যাওয়াটা, গায়ে ঠান্ডা হাওয়া লাগিয়ে জানলার পাশে যদি সিটটা পেয়ে যান তাহলে তো শোনায় সোহাগা। আর এর সঙ্গে যেন কোনো যাত্রারই কোনো তুলনা নেই, বিশেষ করে কলকাতায়। এর মতন মনোরম, এত সুন্দর এর যাত্রা প্রত্যেকের মনকে ছুঁয়ে যায়। আর কলকাতার বাইরে, স্টেটের, রাজ্যের সমস্ত লোকেরা আসলে তারাও এটা চড়ার চেষ্টা করে, কারণ সেখানে তো নেই ট্রাম। নমস্কার বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি ওয়ার্ল্ড পার্ক ট্রাম, যেইটা গড়িহাট এবং বালিগঞ্জের মাঝখানে। ওই পাশেই হচ্ছে দেখবেন ওই ইয়েটা আছে, ওই ITI উল্টো দিকে, তার ঠিক সামনেই। আর এই ট্রাম এখন এখানে অনেক কমে গেছে কলকাতায়। আর কলকাতায় ট্রাম ছিল একসময় লাইফ লাইন। আর কলকাতা ট্রাম যারা চড়েনি তারা বলতে পারবে না, কিন্তু যারা আমরা সবাই চড়েছি, এই রকম আরামদায়ক এবং এত পলিউশন ফ্রি এবং শব্দ দূষণ ফ্রি এইসব যানবাহনের থেকে অনেক ভালো, এবং এটাকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে। আর ট্রামের মধ্যে একটু দেখাচ্ছি, এই ট্রামগুলো এখন চলে না, এই ট্রামগুলো এখন চলে না। ট্রামগুলোকে এক্সিবিশনের মারফত মানুষ যাতে আসতে পারে, এই তার একটা টিকিট আছে 30 টাকা করে, এবং এইটা জনগণের জন্য খোলা থাকে। এইটা সকালবেলা থেকে 6টা অবধি এটা খোলা থাকে। যখন ময়দানের ওপর দিয়ে বা যে কোনো জায়গা দিয়ে যখন নির্দিষ্ট গতিতে তার নিজস্ব ছন্দে যেত, মানুষ যেন মনে করত তার থেকে সুখী বোধহয় আর পৃথিবীতে কেউ নেই। এটা একটু, এই ট্রাম একটু আসতে যেত ঠিকই অন্যান্য যানবাহন হচ্ছে, কিন্তু ট্রামে চড়ার একটা আলাদা আনন্দ আছে। যারা ট্রামে চড়ে অভ্যস্ত তারা চিরকালই ট্রামে চড়ে মজা পেত, এবং হাতে সময় নিয়ে ট্রাম চড়তো লোকে। কিন্তু আজকে দিনে ট্রামটা প্রায় বিলুপ্তির পথে হয়ে যাচ্ছে। ট্রাম এখন অনেক কমে গেছে আগের থেকে।
আর এইটাকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের উচিত হবে যে সরকারের কাছে বলা বা ইয়ে করা যাতে এটাকে টিকিয়ে রাখে, তাহলে পলিউশন ফ্রি এবং বায়ু দূষণের থেকে মানুষকে রক্ষা করার মতন যান এই একটাই। এর থেকে আর ভালো যান বোধহয় কোথাও নেই। এক সময় এটা ছিল বাংলার লাইফ লাইন, এখন যদিও মেট্রো রেল বাংলার লাইফ লাইন হয়ে গেছে। এবং যেমন মহারাষ্ট্রে বম্বেতে বলুন, বম্বেতেই বিশেষ করে লাইফ লাইন হচ্ছে লোকাল ট্রেনটা বম্বের একটা লাইফ লাইন। আর এখানে ট্রামটা একটুখানি যদি সেরকমভাবে এটাকে রক্ষণাবেক্ষণ করে, যদি মেনটেনেন্স করে এটাকে যদি চালনা করা যেত, তাহলে এর থেকে আর ভালো আর কিছু হতো না। এটাই আমাদের আশা যে ট্রাম নিশ্চয়ই চলুক কলকাতায়, এবং আমরা চাই যে ট্রাম তার নিজস্ব ভঙ্গিমায়, তার নিজস্ব গতি, তার নিজস্ব ছন্দতে আবার ফিরে আসুক। এই সব বলার কারণ একটাই যে ট্রাম এখন বিলুপ্ত প্রায় হয়ে যাচ্ছে, এবং এটার জন্য মানুষের এগিয়ে আসা উচিত। ভিডিওটা কিরম লাগলো জানি না, তবে এখানে শ্যুট করা যায় না সেরমভাবে, একটু পারমিশন পেয়ে শ্যুটটা করেছি। আর এই বাইরে থেকেই দেখাতে হচ্ছে, কেন ভেতরে লাইটটা জ্বলছে না ঠিক মতো। এটা একটা এটা রাত্রের দিকেই এটা আলোটা ফেলে। যাই হোক, এই হচ্ছে আজকের দিনের ট্রাম, আর এইটাকে আমাদের বাঁচিয়ে রাখতেই হবে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু কমেন্টস করবেন, একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।